পরপর যতগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। দেওয়া হয় ড্রাই কফের জন্য, তো শুকনো কাশি হচ্ছে, কোনো রকম বুকে কফ জমে নেই। কথাটার মানে হচ্ছে লেভোসল বুটামল সালফেট। তার সঙ্গে আদার্স যেগুলো রয়েছে অ্যাম্ব্রক্সল রয়েছে, হাইড্রোক্লোরাইড রয়েছে, আর হচ্ছে গুয়াইফেনিসিন সিরাপ রয়েছে। ব্রঙ্কোডাইলেটর অর্থাৎ শ্বাসনালীটাকে প্রসারিত করবে যাতে শ্বাসকার্য এবং ওই রাস্তা দিয়ে যাতে মিউকাসগুলো বেরিয়ে আসতে পারে। নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি ফার্মাসি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি পবিত্র বিশ্বাস, একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট। আজকে আমি আপনাদের এমন কিছু জিনিস জানাতে চলেছি যেটা জেনে রাখা অবশ্যই আপনাদের দরকার, কারণ আমাদের মানুষের বিভিন্ন ধরনের কাশি হয়ে থাকে। কারো দেখা যায় শুকনো কাশি হয়ে থাকে, কারো কাশির সঙ্গে মিউকাস বেরোতে থাকে, বা কারো কাশির সঙ্গে গলা খুসখুস করে, বা এমন কিছু মানুষজন রয়েছে, এমন কিছু রোগী রয়েছে যাদের কাশির সাথে সাথে শ্বাসকষ্টের সমস্যা হয়ে থাকে। তখন বিশেষত ডাক্তাররা বিভিন্ন ধরনের কাশির সিরাপ লিখে থাকেন। এখানে যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে গ্লিনটাস এল, গ্লিনটাস বিএম, গ্লিনটাস এলএস রয়েছে। অ্যাকচুয়ালি নামটা কোনো ফ্যাক্টর না, এই প্রত্যেকটা কাশি সিরাপে যে কম্পোজিশনগুলো রয়েছে সেটা কিভাবে কাশিটাকে নিরাময় করে সেই ব্যাপারে আমরা আলোচনা করব। আপনি যদি কোনো ডাক্তারি ছাত্র হয়ে থাকেন, ডাক্তারি নিয়ে পড়াশুনো করছেন, বা ফার্মাসি নিয়ে পড়াশুনো করছেন, বা নার্সিং নিয়ে পড়ছেন, কিংবা আপনি প্র্যাকটিস করছেন নতুন, তাহলে অবশ্যই আপনার জেনে রাখা দরকার। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রত্যেকের জন্য একটি সতর্কবার্তা। আপনি যদি শিক্ষার জন্য এই ভিডিওটি দেখছেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল। অথবা আপনার যে কোনো ধরনের অসুবিধা বা যে কোনো ধরনের রোগের নিরাময়ের জন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। তো পরপর যতগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব গ্লিনটাস, যেটা প্লেন রাখা রয়েছে, কারণ এগুলো সব গ্লিনটাস এল, গ্লিনটাস বিএম, গ্লিনটাস এলএস। তো আমরা প্রথমে গ্লিনটাস এল সম্পর্কে আলোচনা করব। দেখুন, এই গ্লিনটাস এল, এই যে কফ সিরাপটি রয়েছে, এখানে মেনলি যে কম্পোজিশনগুলো রয়েছে, দেখুন এখানে লেখা রয়েছে যে এই কম্পোজিশনগুলো আমরা দেখে নেব কী কী। দেখুন, প্রথম যে কম্পোজিশন রয়েছে সেটা কি, সেটা বলা রয়েছে যে ডেক্সট্রোমেথোরফ্যান হাইড্রোব্রোমাইড। এটা এই কফ সিরাপের মধ্যে 5 mg থাকে পার 5 ml। অর্থাৎ কফ সিরাপটির যে ঢাকনাটা দেওয়া থাকে, সেই ঢাকনাটা দিয়ে যদি আপনি 5 ml এই কফ সিরাপটি খান, তার মধ্যে ডেক্সট্রোমেথোরফ্যান হাইড্রোব্রোমাইড আপনি সেবন করবেন। তো এই সিরাপটির এই ডেক্সট্রোমেথোরফ্যান হাইড্রোব্রোমাইডের মেন কাজ হচ্ছে কফটাকে সাপ্রেস করে দেয়। কফ সাপ্রেস করে দেওয়ার মানে হচ্ছে যে কন্টিনিউ যে কাশি হচ্ছে সেই কাশিটাকে কিছুটা রিডিউস করে দেয় এই অ্যাক্টিভিটিটাকে। তো এটা হচ্ছে মেন কাজ। তারপরে এখানে দেখুন ক্লোরোফেনিরামাইন ম্যালিট রয়েছে। এটা হচ্ছে একটা অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ। এটা 2.5 mg থাকে পার 5 ml ড্রাগে। এটা হচ্ছে এর মেন কাজ হচ্ছে অ্যান্টি অ্যালার্জিক বলতে কি, বিভিন্ন রকম অ্যালার্জি যে হয়ে থাকে, মনে করুন কোনো রানি নোজ, মানে নাক দিয়ে কন্টিনিউ জল পড়ে যাচ্ছে বা সর্দি হয়েছে, এই অনুযায়ী কাজ করবে। এরপর দেখুন এখানে গুয়াইফেনিসিন রয়েছে। গুয়াইফেনিসিন এই কফ সিরাপটাতে 50 mg থাকে পার 5 ml। এর যে মেন কাজ, অর্থাৎ গুয়াইফেনিসিনের এর মেন কাজ হচ্ছে যে কফ যখন হয়, মানে কাশি যখন হয়, তখন মিউকাসটা স্টিকিভাবে মিউকাস মেমব্রেনে লেগে থাকে। তো এই গুয়াইফেনিসিন কি করে, সেই লেগে থাকা মিউকাসটাকে ছাড়িয়ে দিতে সাহায্য করে। অর্থাৎ স্টিকি ভাবটা, আঠালোভাবে যে লেগে থাকে সেখান থেকে সারিয়ে দেয়, অর্থাৎ আমাদের লাংসের মধ্যে যে মিউকাসটা জমে রয়েছে সেটাকে রিডিউস করে দেয়। আর সর্বশেষে যে রয়েছে কম্পোজিশন অ্যামোনিয়াম ক্লোরাইড সিরাপ। এই অ্যামোনিয়াম ক্লোরাইড যে কম্পোজিশন, এটা 60 mg মানে 60 mg থাকে পার 5 ml। আর এর মেন কাজ যেটা, সেটা হচ্ছে এক্সপেক্টোরেন্ট কথার মানে হচ্ছে যে এটাও সেম যেরকম আমরা গুয়াইফেনিসিন দেখলাম, এটাও অ্যামোনিয়াম ক্লোরাইড, দুটোই হচ্ছে এক্সপেক্টোরেন্ট। অ্যামোনিয়াম ক্লোরাইডও কী করে, যে স্টিকিভাবে অর্থাৎ আঠালোভাবে যে মিউকাসটা লেগে থাকে সেটাকে ছাড়িয়ে দিতে সাহায্য করে। দেখুন আপনি এখানে দেখতে পারেন, আমি যে কম্পোজিশনগুলো বললাম সেই প্রত্যেকটা কম্পোজিশন এখানে কিন্তু লেখা রয়েছে। এছাড়া এই সিরাপের যে কালারের জন্য এখানে লেখা রয়েছে, দেখুন কালারের জন্য ইন্ডেক্স 16255 দেওয়া রয়েছে, যেটার জন্য কার্মোজিন রয়েছে, আর হচ্ছে পনসিয়া 4R রয়েছে। তো এটা গেল আপনার, যদি দেখুন এখানে লেখা রয়েছে
আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে লেখা রয়েছে যে অ্যান্টি অ্যালার্জিক। এখানে কি লেখা রয়েছে দেখুন, অ্যান্টি অ্যালার্জিক অ্যান্ড নন নার্কোটিক, অর্থাৎ এটা খেলে কোনো নেশা টেশা হবে না। অ্যান্টি অ্যালার্জিক অর্থাৎ অ্যালার্জির যে প্রবলেম সেই অ্যালার্জি প্রবলেমটাই ঠিক করবে। আর কফ সাপ্রেসেন্ট, আমরা একটু আগে যেমন জানলাম যে কফটাকে সাপ্রেস করে দেয়। এই কফ সিরাপটা অর্থাৎ গ্লিনটাস যে সিরাপটা রয়েছে, এই গ্লিনটাস সিরাপটা হচ্ছে ফ্রাঙ্কো ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল প্রাইভেট, এই যে চিহ্নটা এই সিম্বলটা যে রয়েছে দেখতে পাচ্ছেন, এই সিম্বলটা কিন্তু হচ্ছে ফ্রাঙ্কো ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড কোম্পানির। তো এটা গেল গ্লিনটাস, যেটা হচ্ছে আপনার যদি কাশি হয়ে থাকে, কাশির সঙ্গে আপনার মনে বুকে কফ জমে রয়েছে, তাহলে সেক্ষেত্রে এবং অ্যান্টি অ্যালার্জিক যদি কন্ডিশন হয় তাহলে এই কফ সিরাপটি আপনি সেবন করতে পারেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এরপর যে কফ সিরাপটি সম্পর্কে আমরা জানবো, এটা যেমন দেখতে পাচ্ছেন গ্লিনটাস এল, এই সিরাপটার এল মানে এখানে দেখুন লেভোক্লোরোপেরাস্টিন ফেন্টিডাইজোল রয়েছে। এর মধ্যে যে যতটা পরিমাণ থাকা উচিত অর্থাৎ পার 5 ml 35.4 mg এটা থাকে, এবং তার সঙ্গে হাইড্রোক্লোরাইড 20 mg থাকে। আর এই সিরাপটির মেন কাজ সেটা আমরা জানবো, সেটা কি, যে এই সিরাপটি অ্যান্টিটিউসিভ, এই যে কম্পোজিশনটা হচ্ছে অ্যান্টিটিউসিভ, অর্থাৎ কফটাকে সাপ্রেস করে দেয়। বিশেষ করে এই সিরাপটি দেওয়া হয় ড্রাই কফের জন্য, অর্থাৎ শুকনো কাশি হচ্ছে, কোনো রকম বুকে কফ জমে নেই, সেই ক্ষেত্রে মানে কোনো মিউকাস বেরোচ্ছে না, অর্থাৎ কাশির সঙ্গে কোনো মিউকাস যেহেতু বেরোচ্ছে না সেটাকে আমরা শুকনো কাশি বলি, সেই শুকনো কাশির ক্ষেত্রে কিন্তু এই সিরাপটি কাজ করে। তো এটা আপনাদের যদি কোনো শুকনো কাশি হয়ে থাকে তাহলে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি আপনারা নিতে পারেন। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে গ্লিনটাস এলএস। এখানে আমি বলতে এলএস কথাটার মানে হচ্ছে লেভোসল বুটামল সালফেট। তার সঙ্গে আদার্স যেগুলো রয়েছে অ্যাম্ব্রক্সল রয়েছে, হাইড্রোক্লোরাইড রয়েছে, আর হচ্ছে গুয়াইফেনিসিন সিরাপ রয়েছে। আমরা একটু আগে যেমন জানলাম যে অ্যাম্ব্রক্সল, হাইড্রোক্লোরাইড আর গুয়াইফেনিসিন এই দুজনের দুজনের মেন কাজ হচ্ছে যে অ্যাম্ব্রক্সল, সেটা কি, অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড এটা হচ্ছে মিউকোলাইটিক একটা ড্রাগ। মিউকোলাইটিক মানে হচ্ছে কফটা যদি আমাদের ভেতরে যে মিউকাসটা যদি খুব গাঢ় টাইপের হয় সেটাকে পাতলা করবে এবং এটাকে লুজ করে দেবে যাতে সহজে বেরিয়ে আসতে পারে। আর গুয়াইফেনিসিন, যেটা একটু আগে আমরা জানলাম যে গুয়াইফেনিসিন এর মেন কাজ হচ্ছে এক্সপেক্টোরেন্ট, অর্থাৎ যে স্টিকিভাবে মিউকাসটা যে লেগে থাকে সেই স্টিকিভাবে মিউকাসটাকে ছাড়িয়ে দিতে অর্থাৎ বের করতে সাহায্য করবে। আর এখানে এলএস যেহেতু লেভোসলবিটামল, এর মেন কাজ হচ্ছে ব্রঙ্কোডাইলেটর, অর্থাৎ শ্বাসনালীর যে রাস্তাটা রয়েছে সেই শ্বাসনালীর রাস্তাটাকে প্রসারিত করে দেয় যাতে সহজে কফটা অর্থাৎ মিউকাসটা বেরিয়ে যেতে পারে এবং শ্বাসকার্য যেন সঠিকভাবে নিতে পারে। অর্থাৎ এক্ষেত্রে যে সমস্ত পেশেন্টের কাশির সঙ্গে মিউকাসও বেরোচ্ছে প্লাস একটু শ্বাসকষ্ট একটু হালকা হালকা হচ্ছে, যার ফলে ব্রঙ্কোডাইলেটর, যেহেতু লেভোসলবিটামল ব্রঙ্কোডাইলেটর, তাদের শ্বাস প্রশ্বাস নিতে সুবিধা হবে। আর এটাও ঠিক একই রকমভাবে যেরকমটা বললাম, এর মধ্যে যদি আমরা কম্পোজিশনটা দেখি, দেখুন কম্পোজিশন দেখলে বুঝতে পারবেন লেভোসলবিটামল থাকে 1 mg পার 5 ml, অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড থাকে 30 mg, গুয়াইফেনিসিন থাকে 50 mg, আর এর সঙ্গে এক্সট্রা কোয়ান্টিটি 1 mg দেওয়া রয়েছে এবং কালারের জন্য একটা কম্পোজিশন দেওয়া রয়েছে। আর ঠিক একই রকমভাবে এটাও সেম কোম্পানির তৈরি। তো এই সিরাপটা যদি আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এরপর আমরা দেখে নেব যে গ্লিনটাস বিএম, এই যে কফ সিরাপটি রয়েছে এর মেন কাজ কি। তো এই সিরাপটি অর্থাৎ গ্লিনটাস বিএম অর্থাৎ এখানে ব্রোমোহেক্সিন হাইড্রোক্লোরাইড রয়েছে। আর এই সিরাপটি দেখুন এখানে লেখা রয়েছে, আপনারা দেখতে পারবেন ভালো মতো যে এটা লেখা রয়েছে ব্রঙ্কোডাইলেটর আর হচ্ছে মিউকোলাইটিক মানে হচ্ছে কফ মিউকাসটাকে থিন করে দেবে, পাতলা করে দেবে যাতে সহজে এটা বেরিয়ে আসতে পারে। ব্রঙ্কোডাইলেটর অর্থাৎ শ্বাসনালীটাকে প্রসারিত করবে যাতে শ্বাসকার্য এবং ওই রাস্তা দিয়ে যাতে মিউকাসগুলো বেরিয়ে আসতে পারে। আর এখানে যে টারবিউটালিন সালফেট রয়েছে, অ্যাকচুয়ালি টারবিউটালিন সালফেট যে রয়েছে এর মেন কাজ হচ্ছে ব্রঙ্কোডাইলেটর, আর ব্রোমোহেক্সিন এর মেন কাজ হচ্ছে মিউকোলাইটিক। তার জন্য এখানে ব্রঙ্কোডাইলেটর আর মিউকোলাইটিক রয়েছে। সেম এখানে কম্পোজিশনটা যদি আমরা কথা বলি কতটা পরিমাণে থাকে, তাহলে 2.5 mg থাকে টারবিউটালিন সালফেট, আর তার সঙ্গে থাকে ব্রোমোহেক্সিন 8 mg থাকে, আর এটা সানসেট ইয়েলো কালারে হয়ে থাকে। তো এই সিরাপটা মেনলি দেওয়া হয় সেই সমস্ত পেশেন্টদের অর্থাৎ
দিয়ে থাকেন যাদের কফ জমে আছে কিছুটা, তার সঙ্গে সঙ্গে যাদের একটু শ্বাসকষ্ট হচ্ছে তাদেরকেও এটা দেওয়া যাবে, কারণ এটা শ্বাসনালীটাকে প্রসারিত করে দেবে যাতে সহজে শ্বাসকার্য নিতে পারে। এরপর আমরা দেখে নেব এখানে যে সিরাপ রয়েছে, যেরকম আমি এখানে এটা গ্রিনটাস বিএম যেটা বড়দের হয়, এটা কিন্তু বাচ্চাদেরও হয়ে থাকে, সেটা পেডিয়াট্রিক বলা হয়। পেডিয়াট্রিক মানে বাচ্চাদের ক্ষেত্রে এটা দেওয়া হয়। এরপর দেখুন এখানে একটি সিরাপ দেওয়া আছে, দেখুন গ্রিনটাস পি দেওয়া রয়েছে, গ্রিনটাস পি। এখানে দেখুন ভালো দেখলে বুঝতে পারবেন এখানে যেটা দেওয়া রয়েছে যে গ্রিনটাস পি, অর্থাৎ পি মানে এখানে দেখুন কম্পোজিশন প্যারাসিটামল রয়েছে, ফিনাইল এফ্রিন রয়েছে, হাইড্রোক্লোরাইড অ্যান্ড ক্লোরোফেনারামাইন ম্যালিট রয়েছে। এই কম্পোজিশনগুলো দেখুন এখানে লেখা রয়েছে পরপর, ফ্লু, স্টাফি নোজ, রানি নোজ, স্নিজিং, এই সমস্ত ক্ষেত্রে এই সিরাপগুলো দেওয়া হয়। আর এখানে দেখুন একটা পেডিয়াট্রিক লেখা রয়েছে, পেডিয়াট্রিক মানে বাচ্চাদের ক্ষেত্রে। তো প্রতিটা কম্পোজিশন হবে। প্যারাসিটামল যেটা রয়েছে প্রথমে, প্যারাসিটামল এখানে থাকে 125 mg থাকে পার 5 ml। এর মেন কাজ হচ্ছে আমরা প্রত্যেকে জানি প্যারাসিটামল কি একটা অ্যানালজেসিক, অর্থাৎ ব্যথাটাকে কমাবে, আর তার সঙ্গে অ্যান্টিপাইরেটিক। যদি নর্মাল বডি টেম্পারেচার বেড়ে যায়, যাকে আমরা ফিভার বলি, সেটাকে কমিয়ে দেয়। তারপরে এখানে দেখুন লেখা রয়েছে ফিনাইলেফ্রিন যেটা রয়েছে সেটা 2.5 mg থাকে পার 5 ml। এটা ন্যাজাল ডিকনজেস্টেন্ট, অর্থাৎ নাক যদি জাম হয়ে যায় সেই নাকের জামটাকে অর্থাৎ নসরন্ধ্রের রাস্তাটাকে ক্লিয়ার করে, যাতে সহজে শ্বাসকর্য নিতে পারে বাচ্চারা। আর তার সঙ্গে এখানে যেটা দেওয়া রয়েছে ক্লোরোফেনিরামাইন, সেটা কি, এটা 1 mg থেকে পার 5 ml, এবং এর যে মেন কাজ সেটা হচ্ছে অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ, অর্থাৎ নাক যে জল পড়ছে কন্টিনিউ বাচ্চাদের, সেই ক্ষেত্রে এটা দেওয়া হয়। এটি মেনলি ইউজ করা হয় কমন কোল্ড সিমটমস যেগুলো হয়, যেমন সর্দি কাশি, একটু হালকা জ্বর ভাব, সেক্ষেত্রে বাচ্চাদের এটা কিন্তু দেওয়া হয়। এছাড়া যেখানে এরকম বললাম প্রত্যেকটা সিরাপ যেরকম রয়েছে, এছাড়া এখানে আরও অনেকগুলো গ্রিনটাস হয়ে থাকে, যেমন গ্রিনটাস সিডি হয়ে থাকে। সিডি মানে হচ্ছে ক্লোরোফেনিরামাইন ম্যালিট থাকে 4 mg পার 5 ml। এটা অ্যান্টি অ্যালার্জিক প্লাস কফ সাপ্রেস করে দেয়। এছাড়া গ্রিনটাস ডিএক্স রয়েছে, বিভিন্ন রকম সিরাপ হয়ে থাকে। তো মেনলি এখানে দেখুন যে কম্পোজিশনগুলো বললাম, কম্পোজিশনগুলো আপনাদের মনে রাখতে হবে। এই কম্পোজিশনগুলো বিভিন্ন রকম সিরাপে থাকে। গ্রিনটাস এটা হচ্ছে একটা ব্র্যান্ড নেম এই ফ্র্যাঙ্কো কোম্পানির। তো এটা মেন উদ্দেশ্য নয়, মেন উদ্দেশ্য হচ্ছে এই যে কম্পোজিশনগুলো আপনারা জানতে পারলেন যে কীভাবে কাজ করে। অ্যাকচুয়ালি ঠিক সেই একই রকমভাবে কফ সিরাপ, প্রত্যেকটা কফ সিরাপ কিন্তু একই রকমভাবে কাজ করে। তো আশা করি আপনারা প্রত্যেকটা সিরাপের কম্পোজিশন এবং প্রত্যেকটা সিরাপের ব্যবহার আপনারা জানতে পেরেছেন, এবং আশা করি পরবর্তী ভিডিওগুলো আমি অন্যান্য ওষুধের ব্যাপারে জানাবো। তার জন্য অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটি যদি খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন।